কিরে, তোদের রেডি হতে আর কত সময় লাগবে রে? আমি তো কখন রেডি হয়ে গেছি। তা তুই তো রেডি হয়ে গেছিস, কিন্তু ফাটা কোথায়? ও কি রেডি হয়েছে? তোকে আমি বললাম না, ফাটা ওইটুকু একটা বাচ্চা ছেলে, ও রেডি হতে পারবে না, ওকে রেডি করে দিবি। দাদু আরে এটা কে রে? আমাকে কেমন লাগছে দাদু? তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো দাদু ভাই, তোমাকে তো পুরো ফাটা কেস্টের মতো লাগছে। আচ্ছা শোন, অনেকদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছিস, তাই বাড়িতে ঢোকার আগে একটু হাতে করে মিষ্টি নিয়ে ঢুকিস। আচ্ছা ঠিক আছে, তুমি চাপ নিও না, আমি মিষ্টি নিয়ে ঢুকবো। আর হ্যাঁ, বৌমাকে সাথে নিয়ে সাবধানে আবার তাড়াতাড়ি ফিরে আসবি। তোরা কেউ বাড়িতে না থাকলে বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে। আরে তুমি এত চিন্তা করছো কেন? তোমার বৌমাকে নিয়ে আমি কালকেই ফিরে আসবো। আচ্ছা ঠিক আছে, যা তোরা এবার বেরিয়ে পড়, না হলে আবার দেরি হয়ে যাবে। গিন্নি, কই গো গিন্নি, এই দেখো ওরা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ গো হ্যাঁ, আসছি আসছি, দাঁড়াও।